গাইস গুড মর্নিং। তো এটা হচ্ছে আমরা দ্বিতীয় দিন। তো আমরা এখন যে রিসর্টে আছি, তো আমাদের ঢুকতে ঢুকতে তো মিনিমাম তো অনেক দেরি হয়ে গেছিলো। তো প্রায় অন্ধকার টাইপের, একটু হালকা হালকা অন্ধকার টাইপের হয়ে গেছিলো। ফুটেজে দেখতে পাবে যখন আমরা গাড়ি নিয়ে ঢুকছিলাম। দেরিটা হয়েছে কারণ আমি বলেছিলাম যে একটা গাড়ি লিক হয়ে গেছিলো, ওই জন্য পাংচার হয়ে গেছিলো। এমনভাবে পাংচার হয়েছে যে ওটাকে অ্যালয় খুলে ভিতর থেকে সারানো হয়েছে, মানে এমনভাবে একটা জিনিসটা ঢুকেছিল এটা, ওই জন্য জিনিসটা মিনিমাম আমরা আরও পিছিয়ে গেছিলাম 2 ঘন্টা। এমনিতে 1.5 ঘন্টা লেট ছিলাম, আরও 2 ঘন্টা পিছিয়ে গেছিলাম। তো আমরা ঠিক মতো লাঞ্চ করতে পারিনি। আমরা লাঞ্চ করেছি তোমার 6টা, এখানে ঢুকেছি 6টা 6:30টার দিকে। তো লাঞ্চ করেছি 7টা বেজে গেছে। লাঞ্চের খাবারটা 7টার সময় খাচ্ছি আমরা। এমন জায়গায় আছি তোমার সে যখন সময় দেখে নেই, এত সুন্দর জায়গা একটা। আর হচ্ছে আমাদের, আর দেখতে পাচ্ছি হচ্ছে রুম, একদম মোটামুটি ওয়াল যাক। আমাদের ওই দিকটা দেখাচ্ছি ভিউজটা। এই হচ্ছে রুম, আর অগোছালো হয়ে পড়ে আছে দেখো হেলমেট। এই সারা রাত তো ছিল। এই যে ব্যালকনি টাইপের দেখছো, এইদিকে দেখো, এই দিকটা থেকে ওই দিকটা পুরো জল। সামনের দিকটা পার্ক আছে। আর আমাদের গাড়িগুলো কোথায় আছে তখন দেখাচ্ছি একটা বার। যে আমাদের পাশের রুমে পাশের কটেজে একজন ছিল, 3জন আছে। এই যে পার্ক দেখতে পাচ্ছি, সামনে দেখো একটা স্টেজ করা আছে। তো এই হচ্ছে আমাদের গাড়ি। অলরেডি এনে 2টো গ্রিন গবলিন বার করে নিয়েছে। তো 2টো ব্ল্যাক ডেভেল আর দুটো গ্রিন গবলিন আছে। তো এই গাড়িটা বেসিক্যালি পাংচার হয়ে গেছিলো। দেখো এই যে স্টেজ করা আছে, এত সুন্দর জায়গা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বেসিক্যালি আমরা এটা দিয়ে গাড়ি ভিতরে ঢুকিয়েছিলাম, এখান থেকে আবার এখান থেকেই বার করতে হবে। খুব সুন্দর জায়গা, পার্ক আছে। ঠিক আছে, রাস্তাটা পার্কে যে রাস্তাটা যে সেই লেভেলে। এই পিছনের দিকে পাহাড় দেখতে পাচ্ছ, দিকটায় পাহাড় আছে। আর ওয়েদারটা দেখো কত সুন্দর। আর ওইদিকে রুমে 3জন ছিল। দেখতে পাচ্ছি এখানে বাচ্চারা খেলছে। ওয়ান অফ দ্য বেস্ট অ্যাক্সিডেন্ট দেখলাম এক্ষুনি। ভিডিও হয়েছে? অফ ছিল, আমি বুঝতে পারিনি যে এরকম এত জোরে কেন আসবে। ট্র্যাক্টরটা যেন কন্ট্রোল উল্টে করতে গেল, পুরো কন্ট্রোল করে, এটা পুরো উল্টেই গেল। আরে তুই আস্তে আসলে এরম ভাবে পাল্টি খায় গাড়ি। ও গাড়ি কন্ট্রোল করতে পারেনি, বড় স্পিডে চালাবার না। কি অবস্থা, এটা উল্টে যেত, ও উল্টে যেত।
গাইস ভিউজটা দেখো পাহাড়ে একদম পুরো মেঘ যেন ছুঁয়ে আছে, মেঘ আটকে রেখেছে দেখো না। গাইস আমরা এই রিসোর্টে স্টে করেছিলাম, তো আজকে বাড়ি রিটার্ন যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের লাইন আপ আজকে, না সবাই রেডি হয়ে আছে, জাস্ট কিছু ফটোশ্যুট চলছে, এই ফটোশ্যুটটা হয়ে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে যাবো। গাইস তো আমরা বেরিয়ে গেছি দেখতে পাচ্ছ, আর আমাদের রাইডও স্টার্ট হয়ে গেছে, রিটার্ন রাইড। রাস্তা মোটামুটি ঠিকঠাক আছে, একটু অফ আছে, অফ রোডিং মতো পাচ্ছি হালকা হালকা। আর চারিদিকে দেখো গ্রিন আর গ্রিন, সবুজে সবুজ। আর এই দিকটা দেখো কাশ ফুলে যেন পুরো ভর্তি হয়ে আছে, একদম সাদাই সাদা। ফুল মস্তি। It's too good, man. রাস্তা যেরকম দেখো, একবার উঁচু একবার নিচু, যেন পুরো একদম নিচে ঢালান নেমে গেল, উঁচু থেকে নিচে নামছে। দিকটা দেখো পুরো সাদা ওয়াশফুল। ও এমন টাইমে একটা রাইডে বেরিয়েছি যে পুরো একদম মনে হচ্ছে যে হ্যাঁ সামনে পুজো আসছে, এ আসছে, অনেক আনন্দ। মনে হচ্ছে যে হ্যাঁ পুজো আসছে, বলতে গেলে আর 1 মাসই বাকি আছে পুজো। গাইস দেখো একটা ফার্স্ট ব্রিজ পড়লো, আর এই নদীটা দেখো কত সুন্দর লাগছে, কাশফুলে পুরো ভর্তি। দেখো জলের ওপর, মানে জলের ওপরে সাদা যেমন ঘাস ফুল যেটা দেখা বলো। ওয়াও কত সুন্দর লাগলো। এগেন ভাই এগেন, আবার সেই রোডে। ওয়াও
দেখতে দেখতে গাইস দেখে নাও অন্ধকার হতে শুরু করছে। এবার নাইট রাইডটা চালু হবে এবার। আবার সেই দেখো সেই একটা আবার একটা ব্রিজ পেলাম। আবার সেই দেখো কাশফুল আর 360 গিম্বেল অন। কলকাতা 90 কিলোমিটার এখান থেকে। চলে এসেছি তো ডানকুনি থেকে ওকে দিয়ে দিয়েছিলাম, সোনাকে আমি দিয়ে দিয়েছিলাম যে তুই একটু চালা, আমি একটু রেস্ট নিই, তারপর আমি করছি। তো আমি এই জাস্ট সায়েন্স সিটি আছি আমরা, সায়েন্স সিটি ক্রস করলাম মা ফ্লাইওভার দিয়ে। তো আমি এখন চালাচ্ছি। একটু জ্যামের কারণে সবার সাথে আলাদা হয়ে গেছি গ্রুপের থেকে। ফোন করছিল, ফোনটাও ধরতে পারিনি। তো যাই হোক, সব সেফলি কলকাতার মধ্যে ঢুকে গেছি। তো ফাইনালি গাইস ঘরের ছেলে ঘরে ফিরে এলাম। তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করো।